আপনি কি কখনো উড়তে চাওয়া একটা হাতির গল্প শুনেছেন? প্রতিদিন সে বসে আকাশের দিকে তাকিয়ে রঙিন প্রজাপতিদের ওড়াউড়ি দেখে। একদিন একটি প্রজাপতি তার কানে এসে বলল, তুমি চাইলে উড়তে পারো। হাতি আশায় বুক বাঁধল। শুরু হলো পাখা বানানো, বেলুন বেঁধে স্বপ্ন দেখা। তাদের দেখে এক ছোট পাখি এগিয়ে এলো আর দিল তার বিশেষ পালক। সবাই মিলে হাতিকে বলল, এবার চেষ্টা করো। হাতিটি ধীরে ধীরে মাটির উপরে ভেসে ওঠে আর সবাই তাকিয়ে থাকে বিস্ময়ে। যেখানে ভালোবাসা আর সাহস